এই নাও প্রিয়তমা, তোমার জন্য জুতা এনেছি। আরে এই বুড়ি দাদি, তোমরা তো গরিব কেন? তুমি কি জুতা পরছো? এটা ভালো জুতা কিনতে পারো না? তোমার কাছে টাকা নেই? আরে এই চুমকি, তুই আমার মাকে অপমান করছিস কেন? তোকে আমি এই শিক্ষা দিছি? সরি বাবা। মা তুমি চুমকির কথায় কিছু মনে নিও না, আসলে ছোট মানুষ তো। আচ্ছা বাবা। মা তুমি টেনশন করো না, তোমার জন্য আমি নিজে হাতে জুতা বানাই নিয়ে আসতেছি। এই ফুলগুলো দিয়ে মার জুতা এমন ভাবে সাজিয়ে দেবো, মা দেখে একদম অবাক হয়ে যাবে। বিয়ে করার পর থেকে মাকে সহজে কোনো কিছু দিতে পারি নাই, আজকে মাকে আমি জুতাটা উপহার দিবই। মার জুতার নকশাটা এমন ভাবে ডিজাইন করেছি, মা দেখলে একদম অবাক হয়ে যাবে। তোমরা কে কে বড় হয়ে মাকে জুতা উপহার দিতে চাও? লাইক করো। জুতা বানানোর প্রায় শেষ, জুতাটা এখন কালার করবো, কালার করা হলে মাকে জুতাটা দিয়ে আসবো। মা তোমার জন্য জুতা বানাই নিয়েছি, দেখো তো জুতাটা পছন্দ হয়েছে না? আরে বাবা, এই জুতাটা আমার অনেক পছন্দ হয়েছে।